এটা এটা আছে না, এটা এখানে সেম এটা আর্থিং লাগাই দেবো, ঠিক আছে? এটা আর্থিং, তারপর আর হলো যায় রেড, ঠিক আছে নি? যেটা অ্যাশ, ঠিক আছে না? এটা হলো যে এটা হলো যায় ইলু ইলুবাদ ইলু কালার, ঠিক আছে নি? বা থ্রি পেজ, ঠিক আছে? থ্রি পেজ এখানে হলো যায়, মানে এখানে একটা ব্যাস কমারিব ইলু আর ব্লু যদি এদিক এদিক শুধু হয় তাহলে কিন্তু চলতো না, ঠিক আছে নি? এখানে এখানে ইয়ের মধ্যে কম্বাসের মধ্যে এখানে মানে এটা আছে না, যেটা আউট গেছে না, এই যে এটা গরম বেশি, এটা গরম। দড়ি দেখো, দড়ি দেখো, দড়ি দেখো না, দড়ি দেখো, গরম নেই, এটা গরম নেই, এটা গরম। তো এটা গেছে যায় এখন, এটা ঠান্ডা, ঠিক আছে? পুরোটা ঠান্ডা পানি। এখন এখান থেকে মানে হাওয়া মানে এটা ইন আউট হয়, এটা ঠান্ডা দেয়, ঠিক আছে নি? আউট হয়ে বাইরে যায়, ঠিক আছে নি? এখান দিয়ে ইন হয় আর এখান দিয়ে আউট হয়, ঠিক আছে নি? মানে গরম টানি বার করে দেয়, ঠিক আছে নি? সবগুলো সেম। আর ওইটা যে সমস্যা আছে, একটা ফাঙ্কা নষ্ট, এটা ফাঙ্কা নষ্ট, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে নি? বুঝছো নি? তো কিন্তু অয়ের কিন্তু পুরো সেফটি, কিন্তু সেফটি দিতে হবে কিন্তু অয়ের, ঠিক আছে? এটার লাগে এটা বাজলেও কিন্তু অয়ের গরম হয়ে যাবে, পরে বাস্ট হবে, ঠিক আছে নি? মানে 5 লাজিম দিতে হবে, সেম 5 লাজিম দিতে হবে, ঠিক আছে না? একটা কম্প্রেসার আর এটা হলো যায় অটোমেটিক রিল, এটা রিল, বুঝো নি? রিলটা আর এটা বুঝছেন? মানে ওই জায়গায় লেখা আছে, দেখছেন? এটা হাত লাগানো নিষেধ, এদিকে সমস্যা। এটা 2 টন টন হিসাব, বুঝছেন? ঠিক আছে, ওকে, তাহলে আমি খোলা স্টার্ট করো, তাই খোলো স্কুলটা আমার না। আর এটা না, ওইটা আর এই স্কুটি আবার আরেকটা আছে না, ট্যাবলা, ওইটা না, হ্যাঁ এটা দিয়ে খোলো। আর ট্যাপ না, যেটা খুলবে এটা ট্যাপ মারি গেলাম, সেফটি। স্টেপ মারো। তোমার হোয়াটসঅ্যাপে দিবে নাকি? ওকে, খোলা শেষ। ওকে টানো আরামসে, বাস দাও, পুরো পাইপ খুলি ফেলা, খালাস পাইপ খুলি ফেলা আরামসে বাস। এখন সেম 5 মাপ দুইটা ডালো। আমরা যেটা করতেছি এটা 5, আমরা 5 এটা চেঞ্জ করতেছি কিলা, এটা গরমে জ্বলে গেছে, কারণ সেফটির জন্য, জিনিসটা সেফটির জন্য এখন পাইপগুলো মানে আলাদাভাবে মানে পিভিসি পাইপ, এই পাইপগুলো ঢালতেছি, কারণ মানে ওয়ার গরম, প্রচুর গরম, সূর্য দেখছেন, সূর্যের গরম। তো এই জন্য সেফটির কারণে পাইপগুলো ডালা হচ্ছে, পাইপ ঢালতেছি, মানে সেফটি, মানে ওয়ার, মানে ভবিষ্যতে যদি কোনো মানে আগুন টাগুন ধরে দিলে সমস্যা পুরা, মানে এসি পুরা মানে বাস্ট হইব, ঠিক আছে নি? এখানে সবগুলো এসি, সবগুলো পাইপ মানে কানেকশন করা হয়েছে, সবগুলো পাইপ চেঞ্জ করা হয়েছে, মানে এই পাইপ ওয়ারগুলা এটা মোটর দিয়ে গেছে, হ্যাঁ মোটরের দিকে দুইটা লাস্ট চেঞ্জ করানো লাগবো। তো সেফটি, যে কোনো জিনিস কারেন্টে কাজ করতে হলে মানে সেফটি ফার্স্ট, তো নিরাপদ
ভাবে মানে কাজ করতে হবে, মানে সেফটি, মানে কারেন্টের কাম মানে ইলেকট্রিক কাজ মানে মজবুতভাবে করতে হবে, ঠিক আছে নি? ইলেকট্রিক কাজ মজবুতভাবে করতে হবে। প্যান আরও করো, আরও করো, প্লাস ওকে।